সবাইকে স্বাগত জানাচ্ছি পল্লী উদ্যোক্তা ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। কামার একটা প্রাচীন পেশা। যারা লোহা নিয়ে কাজ করে, তারা লোহার জিনিসপত্র দিয়ে বিভিন্ন কিছু তৈরি করে। আমাদের গৃহস্থালী বিভিন্ন জিনিস কামাররা তৈরি করে থাকে। তার মধ্যে হচ্ছে দা, কুড়াল, কাঁচি, বিভিন্ন কিছু আছে। সবাইকে আজকে একটু ভিন্ন কিছু দেখানোর জন্য আমি বিদারলদীপুর হাজির হয়েছি মানিকগঞ্জের ষাটগড়তা বাজারে, যেখানে একজন কামার কিভাবে তার জীবিকা নির্বাহ করে সেই বিষয়গুলো তুলে ধরবো আপনাদের মাঝে। আশা করছি আপনারা পুরো ভিডিওটি দেখবেন, সবাই আমাদের পাশে থাকবেন। আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার দিবেন, লাইক দিবেন। কেমন আছেন? এই তো ভালো আছি। ভালো আছে? জি আছি আলহামদুলিল্লাহ। আপনার নাম? আমার নাম সুদীপ চন্দ্র সরকার, কর্মকার, বাড়ি দক্ষিণ দোতা। এই কাজ শিখছি মোটামুটি ছোট হয়ে গেছি, কিন্তু এখন দোকান দিচ্ছি 2003 সালে। ছোটবেলা থেকে আমি কাজে গেছি, তাই কাজের বয়স আমার এইখানে ষাটগড় বাজারের দোকানের বয়স থেকে 2003 সালে দোকান করছি। এই ব্যবসা করতেছি এতদিন ধরে, যা চলছি। এখন এই মুহূর্তে সমস্যা হয়েছে, আগে পাথর কলাতে কাজ করতাম, সেই কয়লাটা এখন পাচ্ছি না, সেই কয়লাটা বর্তমান নাই। এখন কাঠ কয়লা দিয়ে কাজ করতেছি, সেই জন্য আমাদের একটু সমস্যা হচ্ছে।
আপনার এই দোকানটা দিতে কয় টাকা লাগছিল তখন? এই দোকানটা তখন তারপরে মনে করেন যে হ্যাঁ 15-20 হাজার টাকা লাগছে। মানে 15-20 হাজার টাকা দিয়ে শুরু করছিলেন? হ্যাঁ। তো আপনার মাসে মোটামুটি কত টাকা ইনকাম আছে? মাসে মোটামুটি ধরেন মোটামুটি এরকম একটা হিসাব করে কাজ করি, চলি, খাই। কতদিন 400 হয়, 500 হয়, কতদিন মনি হয় না, এই আর কি। আমার এই যে এখন কাজের সময় তখন একটু চাপ থাকে, আনুমানিক 10-15 হাজার টাকা। হ্যাঁ। তো যদি কেউ নতুন করে এই ধরনের কাজ করতে চায় বা শুরু করতে চায়, তার মোটামুটি কত টাকা হলে এরকম একটা বিজনেস শুরু করতে পারবে? এখন এই বর্তমানে এই কাজের থেকে ঢুকতে চাই। ঢুকতে না চাওয়ার কারণটা কি? দেখতে অনেক পরিশ্রম, ময়লার কাজ, খাটনি, এরকম অনেক এই জিনিসপত্র, এরকম অনেক পরিশ্রমের জন্য এই সমস্যার কারণে অনেক লোক এই দিনে পাচ্ছে বা মূল্যায়নও নাই আপনাদের? না, এখন এটা আমাদের একটু মূল্যায়ন একটু কমই করে, সঠিকভাবে আপনাদের কাজের মূল্যায়ন করা হয় না। আছে পেশা, বর্তমান শিখছি, করতে হয়, এটা কি।